দেখছেন আপনার সামনে কি রাখছি ভাই, এটা কি দেখছেন? কি রাখছেন ভাই? ভাই এটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এসপি ব্র্যান্ডের পিসি। 15,000 টাকার কম্পিউটার আজকে দিব মাত্র 7,700 টাকায়, সাথে 30 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলা হোম ডেলিভারি অ্যাভেলেবেল। গিফট আছে কতগুলো ভাই, দেখেন একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু গিফট আছে ভাই, মাত্র 7,200 মাত্র টাকা। 7,700 টাকায়। কনফিগারেশন হলো কোরাই 3 প্রসেসর থাকবে, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, এইচপি, ডেল, লেনোভো, এসআর, আসুস প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন 7,700 টাকায়।